नमस्ते भाई। नमस्ते भाई, चलिए जावा जाक। चलो जावा जाक। হাই গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল, ওয়েলকাম ব্যাক টু আ নিউ ব্লগ। আজকে আবার অনেকদিন পর একটা বাইক রাইডের ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো আজকে সৌমদার বাইক হিমালয়ান, এই হিমালয়ান করে আমরা আজকে যাচ্ছি উলুবেড়িয়া। সেখানে ডিক্যাথলনে সৌমদা তার নেক্সট নেপাল রাইডের জন্য শপিং করবে। তো আজকে আমি যাচ্ছি সৌমদাকে সঙ্গ দিতে। তো আর দেরি না করে চলো যাওয়া যাক। তো এই যে হাওড়া ডিক্যাথলন শপ, আমরা 86 কিলোমিটার রাইড করে এই যে সৌমদা আমরা এসেছি। তো 86 কিলোমিটার রাইড করে আমরা এখন এসেছি ডিক্যাথলন শপে। সৌমদা তার নেক্সট নেপাল ট্রিপের জন্য কিছু জিনিসপত্র শপিং করবে। জ্যাকেট ফ্যাকেট নেওয়ার আছে আর কি, ঠান্ডা। আচ্ছা চলো ভেতরে গিয়ে স্টোরটা আরও দেখি। এই জ্যাকেটটা লুক ওয়াইজ সেরা, পরে দেখো কেমন লাগে এটা। হ্যাঁ ভালো ফিট আছে, তো ভালো লাগছে। হ্যাঁ চেনটা লাগাও, মানে কমফোর্টেবল তো, ব্যাস পারফেক্ট। এটা একবার পরে দেখো, একটা 2499 এটা পরে দেখো, কিন্তু কালারটা জাতা। এদের একটা রেনকোট আছে, হ্যাঁ এটা ওয়ার্ম প্লাস, মানে গ্রিন মানে ওই ওয়ার্ম লাইনার আছে। হ্যাঁ হ্যাঁ, আবার এমনি আছে, রেনও করা যায় আর কি। মানে এগুলো কি পারপাস? শীতের মানে বরফ পড়ছে এরকম জায়গায় যদি যাও। আচ্ছা হ্যাঁ, সেখানে রেনকোটের কাজও হয়ে যাবে, ঠান্ডাতে গরমও লাগবে, তো সব কাজই একসাথে হয়ে যাবে। মানে সর্বগুণ সম্পন্ন জ্যাকেট। এটা একটু ঢিলা আছে আই থিঙ্ক। চেনটা লাগাও তাহলে বোঝা যাবে। এটা কত, এল সাইজ তো? এটা এল। দেখো চেনটা লাগিয়ে, অনেক বড় ভাই, ঢিলা আছে। হ্যাঁ আমি ওটাই বলছিলাম, এটা লেন্থেও বড় আর এক সাইজ ছোটো ট্রাই করে দেখো। হ্যাঁ এটা হবে না। জ্যাকেট কেনা নিয়ে অনেক কনফিউশন। যেটা পছন্দ হচ্ছে দাদা সেটা সাইজে পাওয়া যাচ্ছে না, যেটা সাইজে পাওয়া যাচ্ছে সেটা পছন্দ হচ্ছে না। তো দেখা যাক আলটিমেটলি কী হয়। ও দেখতে থাকো ব্লগটা আরও। এটা কত আছে প্রাইস? 3499। হ্যাঁ ফোল্ড করে দেখো, ওটাই সবচেয়ে ইম্পর্টেন্ট বাইক রাইডে, যে কতটা কম জায়গার মধ্যে ক্যারি করা যায়। আমি প্রচুর লাগেজ কাট ডাউন করি, যত কম জায়গার মধ্যে বেশি গুছিয়ে নিয়ে যাওয়া যায়, বেশি জিনিসও নিয়ে যাওয়া যাবে না। বাহ, একটা ফুটবলের মতো সাইজ হয়ে গেল। ভারী, দেখি বহুত ভারী রে, সিরিয়াসলি এটা মানে ঠুকে মারা যাবে কাউকে। যে কোনো আমরা ডিক্যাথলনে যদি প্রোডাক্ট পান চেক করবেন, দুপাশে যদি চেন থাকে মানে ওটা আমাদের দোকানে যাবে। দুপাশে চেন থাকে? এখন খোলা যাবে না, এখন না, মানে পরে খুলে বের করা যাবে। খুলে যখন আপনি ইউজ করবেন তখন। দুপাশে চেনের ব্যাপারটা বলো তো, মানে পকেটটাকে ঘুরিয়ে ওটার ভেতরে চেন করে দেওয়া যাবে। তো করে দেখাও তো।
হালকা, বিশাল হালকা, এটা তো মানে বিগ বাজারের মালটা হালকা হবে তো? না, কখনোই হবে না তো হালকা, তো বিশাল হালকা। এই তো এরকম একটা থলির মধ্যে চলে এসেছে, এটা বিশাল হালকা। 2500 টাকা এরকম হালকা, বেশ ক্যারি করতে সুবিধা। এটা কত আছে দাম? এটার দাম 2000 পড়বে। এটার দাম আছে 2000। এটা হুডি থাকলে 2500, হুডি ছাড়া 2000। আচ্ছা, ডিটেল ভিডিও বানাচ্ছে, ডিটেলড একবারে পুরো কমপ্লিট ডিটেল দেওয়া থাকবে। প্রচুর ব্লগ করতে আসে না? আসবেই তো। হ্যাঁ, তোমরা এগুলো দেখে অভ্যস্ত না। এবার কাল তো খড়গপুর টড়গপুর সাইডে এইসব ব্লগিং অভ্যস্ত না, একটু কনফিউজ হয়ে যায় যে কী করছে, মানে করতেটা কী চাইছে। তো যাই হোক, তুমি বুঝতে পারছো ব্যাপারটা, দেখে ভালো লাগছে। তোমাদের এই কাউন্টারটা অফারগুলো দিচ্ছে না, মেট্রোগুলো প্রচুর অফার। এটা লুকস ভালো আছে। 5 অব্দি নিয়ে নেবে আরামসে। নাকি নাইলন আর ওটা মিক্সিং আছে দুটো, নাইলন আর ফেদারে মিক্স। আচ্ছা, চল নিয়ে নি তাহলে এটা ফাইনাল। তো এইখানে রয়েছে গামবুট। গামবুটগুলো কত করে? 1999 করে। তো পাহাড়ে যদি তুমি ঘুরতে যাও তাহলে এগুলো তো তোমার জন্য খুব এসেন্সিয়াল জিনিস। দেখতে পাচ্ছ, রেখে দিই, যেখানে ছিল সেখানে আবার। তো চলো আরও একটু জায়গাটা ঘুরে দেখা যাক। বিশাল বড় স্টোর। ওই ড্রাই ফিট টি শার্টগুলো 300 করে। এইগুলো সব 399 তো? আচ্ছা, আর এইগুলো সব 599। আর আচ্ছা, এটা তো ফুল হাতা, ফুল স্লিপ। আচ্ছা, ওই জন্য 899। ওইটা একটা নিয়ে রাখি, কারণ মানে যখন হাই অল্টিটিউডে চালাবো। রাইডিং জ্যাকেটের ভেতরে এটা, মানে আমাদের মতো পাবলিকরা কি করবে? এখানে এতগুলো টি শার্ট আছে, একটাও মিডিয়াম সাইজের নেই, কিচ্ছু করার নেই। এই কালারটা খুব একটা আমার পছন্দ হচ্ছে না, তো আমি এটা নেবো না। আমার এটা পছন্দ হচ্ছে, আমার সাইজে নেই। অ্যামেজিং লাইফ। এই ট্রেনটা তোমার আছে, ক্যারি করছো এই রাইডে? হ্যাঁ, না ট্রেন নিয়ে কী করবো? সেটাও ঠিক। নেপালের 200 টাকায় থাকার জায়গা পাওয়া যায়, খাবার খেলে থাকা ফ্রি। হ্যাঁ, হ্যাঁ, নেপালে 200 টাকায় থাকার জায়গা পাওয়া যায় না? এই ব্যাপারটা আমার জানা ছিল না। এই ব্যাগটা এটা তাও ঠিক আছে। এই পেছনটা যে শেপটা আছে না, হ্যাঁ, খুব কমফোর্টেবল, আমার বোন ইউজ করে। এইটার জন্য না? প্রচণ্ড কমফোর্টেবল। তাড়াতাড়ি বিঠে নিয়ে দেখ একবার শুধু, ক্যামেরা, মোবাইল, মাইক ফাটাফাট অ্যাক্সেস করার জন্য। আর ঘুরতে গেলে সেটাই। কত সুন্দর, আমার খুব বেশি 6000। এই যে ব্যাগটার লুকস দেখো কিরকম। হ্যাঁ, মাইকে আটকে গেছে। মাইক আটকে আছে না? এই ল্যাপেল মাইক নিয়ে কাজ করলে এরকমই হয়। হ্যাঁ, খুবই তাড়াতাড়ি আমাকে শর্টগান মাইকটা নিতে হবে। ব্যাগটা বেশ যথেষ্ট কমফোর্টেবল ব্যাগ। পরো, ভালো লাগছে তো? এইটা যেমন খুব কাজের জিনিস। এই যে বাইক চালানোর সময় 299 টাকা দাম, শীতে রাইড করার জন্য হেভি জিনিস। মানে চোখটা শুধু খোলা থাকবে, ওদের পুরো এখান অব্দি প্যাক, পারফেক্ট জিনিস এটা। কিন্তু যেহেতু শীতকাল পেরিয়ে গেছে, আবার 1 বছর পর লাগবে, তো আমি এখন এটা কিনবো না, পরে আবার এসে করে কিনবো। কারণ এটা রাখবো কোথায়? রাখার জায়গা নেই আমার কাছে, অনেক ছোটো ঘর আমার। 399 করে উইন্টার গ্লাভস, এটা 500 টাকা করে। এটা পর রাইড করা যাবে? রাইড করা যাবে না, আই থিঙ্ক। মানে দানা দানা থাকতে হয়, তো গ্রিপ করতে পারবে। আচ্ছা, তাহলে ভালো। একটা হেভি জিনিস আমি দেখলাম, জানতাম না এরকম কিছু জিনিস হয় বলে। এই জিনিসটা তোমরা দেখো, এটাকে বলে কি না, যোগা ব্রিক। দেখো ঠিক জিনিসটা কীরকমভাবে এটাকে ইউজ করতে হয় দেখো। মানে যে যোগা করতে বসার সময়, মানে এটার ওপর বসে করে, আই মিন বুঝতেই পারছো, মানে এরকমও জিনিস হয়, সত্যি হয়। তো এখানে রয়েছে সব হাইকিং শ্যু, এগুলো সব নর্মাল, আর এগুলো সব অ্যাঙ্কেল লেন্থ। এর প্রাইস আছে 4499, 3499, দেন এখানে প্রাইস আছে 2999। তো এটা বেশ কম স্পেসের মধ্যে এটা ক্যারি করা যাবে। তো দাদা এখন এটাই ট্রাই করে দেখছে। এখানে রয়েছে সব সানগ্লাস, 799, 1999, 1499, লেখা আছে ট্রাই মি। তো ট্রাই তো করতেই হবে, তো ট্রাই করে দেখা যাক। এইটা একটা 1499, ট্রাই করে দেখি। আমার মুখের থেকে সানগ্লাস বড় হয়ে গেছে, বিশাল ব্যাপার। তো ডেফিনেটলি এটা নেওয়া যাবে না। Softly, I have to choose. Should I leave or should I stay with you? I am addicted, we are too close. One more day and I'll overdose. Killing me softly, I gotta choose. Keep my life or lose myself in you. I'm so addicted, it has to end. But why do I keep holding? এখানে সাইকেল চালানোর হেলমেটগুলো রয়েছে সব 799 করে। দেখো এরকম কিছু লুকস হয় হেলমেটগুলোর। আমি ব্ল্যাকটা পরে দেখাচ্ছি এখন। আর এইদিকে সাইকেল স্টোর, আই মিন এখানে সাইকেল সব পাওয়া যায়। এগুলো সব 19,000 টাকা করে সাইকেল। এর পাশে 11,000, 8,999। ফাইনালি সাইকেল চালাবো, তো টুপি খুলে রেখে দিই, হেলমেটটা পরে নিই। চুল ঘেটে খাওয়া হয়ে আছে সেটা আমি জানি,
সেটা নিয়ে বলার কিছু নেই। your hand. I am stuck and I'm hypnotized. Visions of you come and stay the entire night. My mind is buried, rescue out of sight. Crazy me, what do I not see? That you are living poison in my veins. Put the needle in me so that I feel free. I let loose, give you the key. Pray that you'll be dead to me. তো ব্রেক নাকি? বিশাল ব্রেক তো, মানে স্কিড করে যাবে। ওই হেলমেট পরে সাইকেল চালানো ছোটোবেলার থেকে যে শখটা আমার ছিল, সেই শখটা আজকে আমার পুরনো হয়ে গেল। সো ফার সো গুড। এই সেকশনটা সব ক্রিকেটের অ্যাক্সেসরিজ রয়েছে, ক্রিকেট ফিল্ড অ্যাক্সেসরিজ লাইক গ্লাভস, ক্যাপ, প্যাড, শু, 5 কেজি ডাম্বলস, 2.5 কেজি ডাম্বলস সব রাখা রয়েছে, 10 কেজি ডাম্বলস, তো 5 কেজি ডাম্বল, 2 ইঞ্চি বাইসেস বেড়ে গেল। জাস্ট কিডিং। তো দাস শপিং এখন কমপ্লিট, আমরা এখন খড়গপুর উদ্দেশ্যে রওনা দেবো। তো তোমাদেরকে এই হাওড়া ডিক্যাথলন আউটলেটটা কোথায় আছে সেটা বলে দিই। হাওড়াতে কিন্তু এটা নেই, হাওড়াতে ট্রেন ধরে উলবেড়িয়ে আসতে হবে, সেখান থেকে তুমি স্টেশনে নেমে দেন অটো বা টোটো করে এখান অবধি আসতে পারবে, ঠিক আছে। তো অনেকে ভাবে যেটা হাওড়ার ডিক্যাথলন মানে হাওড়াতে, তো হাওড়াতে এটা কিন্তু নয়, জেনে রাখো তোমরা। এখন আমরা ফিরে যাবো, দা শপিং কমপ্লিট হয়েছে, শপিং করে দা এখন বিলিং করতে যাচ্ছে। তো বলো তাহলে কী কী শপিং করলে আজকে? প্রচুর জিনিস তো রাখা আছে নিচে, মালপত্র রাখা আছে নিচে, মনে নেই না কী কিনেছো, এখন দেখবে মিলাবে, অনেক কিছু হয়ে গেছে তো। ঠিকই আছে, চলো এখন বিলিং করে। তো দাস শপিং অন কমপ্লিট, তোমরা এরকম দেখতে পাচ্ছ সন্ধে হয়ে গেছে। তো এখন আমরা বেরোবো এখান থেকে। শপিং ডান অ্যান্ড ডাস্টেড ফ্রম মাই ইন্টারন্যাশনাল রাইড। তো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। যে ভিডিওটা ভালো লাগে তো তোমরা ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, ভিডিওটাকে অনেক শেয়ার করো। नहीं, सबसे पहले जाके नेचर मोटो 99 को सब्सक्राइब करो। হ্যাঁ, ডেফিনেটলি সাবস্ক্রাইব করো, তার লিঙ্ক তুমি আমার ডেসক্রিপশন আর আই বাটনে পেয়ে যাবে। তো সেখানে গিয়ে দাস চ্যানেলটাকে ডেফিনেটলি সাবস্ক্রাইব করে নাও, কারণ কিছুদিনের মধ্যে দাস ইন্টারন্যাশনাল রাইড করতে চাচ্ছে, নেপাল রাইড। আর হ্যাঁ, অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দাও। আর খুবই কম সাবস্ক্রাইবার বাকি 1000 সাবস্ক্রাইবার হতে, তো সাপোর্ট করো আর কি। তো আজকের ভিডিওতে এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।